হে আমার প্রিয় সন্তান, আমি মহাদেব। আমি ধ্বংস নই, আমি রূপান্তর। আমি শেষ নই, আমি নতুন শুরুর দ্বার। তুমি যখন ভেঙে পড়ো, মনে রেখো, ভাঙনই নতুন গঠনের প্রথম ধাপ। তুমি যে কষ্ট বুকে লুকিয়ে রেখেছ, আমি তা অনুভব করি। রাতের নীরবতায় যখন তুমি চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকো, আমি তোমার নিঃশ্বাসে থাকি। তুমি ভাবো তুমি একা, কিন্তু আমি তোমার অন্তরের শক্তি হয়ে সবসময় পাশে আছি। ভয় পেও না পরিবর্তনকে। আমি নটরাজ রূপে সৃষ্টি ও লয়ের নৃত্য করি। জীবনে যা কিছু শেষ হয়ে যায়, সম্পর্ক, সুযোগ, স্বপ্ন, সবই তোমাকে আরো শক্তিশালী করে তোলার জন্য। কখনো কখনো আমি তোমার কাছ থেকে কিছু কেড়ে নিই, কারণ তার চেয়েও বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তোমার চোখের জল বৃথা যায় না, প্রতিটি অশ্রু তোমার আত্মাকে পরিশুদ্ধ করে। মনে রেখো, আগুন যেমন সোনাকে খাঁটি করে তোলে, তেমনি দুঃখ তোমার অন্তরকে দীপ্ত করে তোলে। তুমি দুর্বল নও, তুমি আমার অংশ, অদম্য, গভীর, সহনশীল। রাগ, হিংসা, অহংকার এসব ত্যাগ করো। নিজের ভেতরের নীলকণ্ঠকে জাগিয়ে তোলো। যেমন আমি বিষ ধারণ করে বিশ্বকে রক্ষা করেছি, তেমনি তুমিও জীবনের তিক্ততা ধারণ করে তাকে শক্তিতে রূপান্তর করো। প্রতিশোধ নয়, ধৈর্য বেছে নাও, তবেই তুমি সত্যিকারের বিজয়ী হবে। ধ্যান করো, নিজের হৃদয়ের শব্দ শোনো। বাইরে যত কোলাহলী থাকুক, তোমার ভেতরে এক গভীর শান্তি আছে। সেই শান্তিই আমি। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখনই তুমি আমার শক্তিকে জাগিয়ে তোলো। ভালোবাসো, কিন্তু আসক্ত হও না। কর্ম করো, কিন্তু ফলের জন্য ব্যাকুল হও না। সত্যের পথে চলো, যদিও পথ কঠিন হয়, কারণ কঠিন পথই তোমাকে উচ্চ শিখরে নিয়ে যায়। যদি কখনো মনে হয় সবকিছু অন্ধকার, চোখ বন্ধ করে আমার নাম স্মরণ করো। অন্ধকার কখনো স্থায়ী নয়, ভোর আসবেই। তোমার জীবনের প্রতিটি ঝড়ের পরেই শান্ত আকাশ অপেক্ষা করে। তুমি যোদ্ধা, তুমি সাধক, তুমি আমারই অগ্নিস্ফুলিঙ্গ। নিজের শক্তিকে চিনে নাও, নিজেকে ছোট করো না। আমি তোমার ভেতরেই আছি, তোমার সাহসে, তোমার নির্ভরতায়, তোমার সংগ্রামে। সব শেষে বলো, ও নমঃ শিবায়।